কি করে কাকড়া? পিপি মাছও বের হইছে না? যাইতে দাও দেখি। বহুত গরম লাগে। গরম লাগছে যে সেই জন্য ওর দৌড়াদৌড়ি। তাহলে এতগুলা চোট যে লাগছে ওকে। ওর চোখ কতগুলো? হ্যাঁ, এটা ওর চোখ। এতগুলা যে ব্যথা লাগছে ওকে। ব্যথা লাগছে নাকি? এই দেখো। হ্যাঁ তো মনে হয় আহত হয়েছে। ওকে যাইতে দাও, ওর জায়গাতে নিজে নিজে চলে যাবে। ওকে ধরবো না কেন? না না, ওকে যাইতে দাও। ও যেখান থেকে আসছে ও নিজে নিজে সেফ জায়গা দেখে ও চলে যাবে। তুমি ওকে তো চোট দিবা না, চোট করবে না ওকে। ও নিজে নিজে যাবে গা। ঠান্ডা জায়গাতে ও জল পাইলে ও চলে যাবে। ও কোনো সেফ জায়গা দেখে লুকায় পড়বে, ঠিক আছে? ও ভয় পাবে নালে আমাদেরকে।